অভিমান জমিয়ে কোনো লাভ নেই, নিজের বোকামি ছাড়া আর কিছুই না। কারণ পৃথিবীতে কেউ কাউকে অন্তর দিয়ে বুঝে না। অভিমান করে কি লাভ? আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের আমিও ভালো আছি। আজকে আমি কিছু কিচেন টিপস নিয়ে এসেছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে থাকুন আমার টিপসগুলি। তো প্রথম টিপস, মানে 1 নাম্বার টিপস, আমরা চপিং বোর্ডে কাজ করি। অনেক সময় চপিং বোর্ডটা কাজ করতে করতে একটু খসখসে হয়ে যায়, আর মাঝে মধ্যে একটু ফাঙ্গাসের মতো পড়ে। তো আমি এইভাবে সয়াবিন তেল নিয়ে নিলাম, টিস্যুতে নিয়ে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার সাথে সাথেই বোর্ডটা কেমন চিকচিক করছে, মনে হচ্ছে মাত্রই আমি বোর্ডটা কিনে নিয়ে আসছি। তো এভাবে কিছুদিন পর পর বোর্ডটাকে যদি ক্লিন করেন, দেখবেন সবসময় পরিষ্কার থাকবে, ভালো লাগবে আর কি, দেখতেও ভালো লাগবে, কাজ করতেও ভালো লাগবে। তো কেমন লাগলো আমার 1 নাম্বার টিপস? আশা করি কমেন্ট করে জানাবেন। আজকে আমি 10টা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। তো আমরা দুধ সব সময় জাল দেই, তো অনেক সময় দেখা যায় সাইডে যে পোড়া দাগ এগুলি মানে পুড়ে যায়, দুধ জাল দিতে দিতে পুড়ে যায়। তো আমি কি করি, আমি কিভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দিয়ে দিলাম সোডা, খাবার সোডা 1 চা চামচ, আর দিয়ে দিলাম ভিম লিকুইড, দিয়ে একটু গরম করে নিয়ে আসলাম। নিয়ে আমি এখন এটা তারে সুবাদা ডলা দিব, দেখবেন চলে যাবে। আমার সময়টা কিন্তু বেঁচে গেল। তা না হলে এটা যদি আমি এমনিতেই ডলা দিতাম, মাজতাম আর কি, তো অনেকটা সময় লাগতো। তো যদি বুদ্ধি খাটিয়ে একটু কাজগুলি করি, তাহলে আমরা কিন্তু রান্নাঘরের কাজ অনেক সহজভাবেই করে নিতে পারি। শুধু একটু বুদ্ধির দরকার। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার হাঁড়িটা একদম ঝকঝকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আমার কিন্তু এত জোর দিয়ে মাজতে হয় নাই, সামান্য একটু হালকাভাবে মেজেছি, পরিষ্কার হয়ে গেছে। এখন নিয়ে আসবো আমি 3 নাম্বার টিপস, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। এটা হলো কফি। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। কফি কেন দিলাম তাই তো ভাবছেন? এই যে ধোঁয়া দেখছেন না, এই ধোঁয়ার গন্ধে মাছি দৌড়ে পালাবে। এই গন্ধটা মাছি সহ্য করতে পারে না। দেখবেন নিমিষেই মাছি কোথায় চলে গেছে টেরও পাবেন না। এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনার ঘরের মাছিও চলে যাবে। আশা করি এই টিপসটা আপনাদের কাছে কাজে লাগবে। চলে আসলাম 4র্থ নাম্বার টিপস। আমরা কাঁচামরিচ বাজার থেকে যখন নিয়ে আসি, অনেক সময় পলিতে ভরিয়ে রেখে দিই, তো দেখতেই পাচ্ছেন এভাবে পচে যায়। তো আজকে আমি কিভাবে রাখি সেটাই শেয়ার করব। তো অনেকে অনেকভাবে রাখে, সবাই হয়তো বা জানেন কম বেশি। তো আমার রাখাটার মানে একটু ভিন্ন রকম। আমি যেমন ধুবো না, অনেকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর রাখে। তো আমি যখন আমি মাঝে মধ্যে আপনার ভাইয়া আর আমি কাঁচামরিচ খাই ভাতের সাথে। তো আমি কি করলাম, বটু সহ আলাদা কিছু মরিচ বেছে সুন্দরগুলি আমি একটা বক্সে রেখে দিব। তো বক্সটার মধ্যে আমি বড় একটা টিস্যু ভালো মতো দিয়ে দিব, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে বক্সের। কারণ যেই জায়গাটা ফাঁকা থাকবে সেই জায়গা দিয়েই ফ্রিজে বড় একটা পানির মতো জমে। তো টিস্যুটা দিলে কি পানির ভিতরে ঢুকবে না। তো এই তো এইভাবে রাখবো আমি। তো এইভাবেও আপনারা রাখবেন। তো টিস্যুর জায়গায় কাগজও দিতে পারেন। তো এই তো এইভাবে আমি এটা রেখে দিলাম কিছু, সেটা আমরা ভাতের সাথে খাবো। আর এই বাকি সবগুলি মরিচ আমি এখন বেছে পরিষ্কার করে নিব। তো যেগুলি ফেলে দেওয়া সেগুলো তো ফেলে দিব, আর বাকিগুলি সবগুলি বুটো ছাড়িয়ে তারপর আমি একটা বক্সের মধ্যে এভাবেই টিস্যু দিয়ে ভালো মতো 4-5টা টিস্যু দিয়ে আমি রাখবো। তো আপনারা এইভাবে রাখবেন, দেখবেন 15 থেকে 20 দিন কাঁচামরিচগুলি খুব ভালো থাকবে। তো যখন রান্না করব কাজে দিব তখন কিন্তু একটু ধুয়ে নিলেই হয়। আমি এমনিতেও ধোয়া জিনিসও আবার ধুই, তো আবার একটু ধুয়ে নেবেন। তো কেমন লাগলো আমার টিপস আশা করি জানাবেন। তো এভাবে আমি দোনোটা বক্স ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আমার অনেক দিন চলে যাবে। তো আপনারা এইভাবে রাখবেন। আশা করি আমার টিপসগুলি আপনাদের কাজে আসবে। তো এখন চলে যাচ্ছি আমি 4 নাম্বার টিপস। তো আমরা চিনি সবসময় ব্যবহার করি। তো চিনিতে পিঁপড়া বা ছোট ছোট পোকা হয়। তো এখানে কিছুই না, সামান্য
লং দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ঢাকনাটা ঢেকে রেখে দেবো। ব্যাস, পিঁপড়াও আসবে না, পোকাও আসবে না। তো আমি চলে যাব ৫ নাম্বার টিপসে। তো বর্ষাকালে লবণগুলি কিন্তু একটু ভিজা ভিজা হয়ে যায়। তো এখানে আমি যদি এভাবে কিছু চাল দিয়ে দেই, দিয়ে আবার একটু লবণ দিয়ে দেই, তো দেখবেন সারা বছর আপনাদের লবণ আর স্যাঁতসেঁতে ভিজা হবে না। এই টিপসটা কাজে লাগাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার লবণও থাকবে, ফ্রেশ ভিজা থাকবে না। দেখতেই পাচ্ছেন সুন্দর মতো পড়বে। তো আমার টিপসগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। চলে আসলাম ৬ নাম্বার টিপসে। তো ডাল আমরা অনেকেই বেশি করে নিয়ে আসি। ডালের মধ্যে এইভাবে আমি কিছু লং দিয়ে দিলাম, দিয়ে আমি এখন রেখে দিব। আপনারাও ট্রাই করবেন, কোনো পোকা টোকা কিছুই আসবে না। তো চলে আসলাম ৭ নাম্বার টিপসে, ঢ্যাঁড়স ভাজি। আমরা কিন্তু সবাই ঢ্যাঁড়স খাই, খেতে অনেক পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা। তো আঠালো একটা ভাব থাকে, সেই ভাবটা দূর করার জন্য আমি ১ ফালি লেবু এভাবে চিপে দিয়ে দিব। দিয়ে এই যে নেড়ে চেড়ে ২ মিনিট পর দেখবেন আমার কোনো এই যে পিছলা পিছলা ভাব, একটা আঠালো আঠালো ভাব সেটা নাই, একদম ফিনিশ। ট্রাই করবেন, দেখবেন আপনারাও উপকৃত হবেন। দেখতেই পাচ্ছেন কোনো আঠালো ভাবটা নাই। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে আসলাম ৮ নাম্বার টিপস। এটা একটা গুরুত্বপূর্ণ টিপস। আমরা কিন্তু সবাই বেগুন খাই, কম বেশি বেগুন বাসায় কিন্তু থাকে, তাই না? তো কিছুদিন গেলেই বেগুনগুলি কিন্তু তেনিয়ে যায়, কেমন জানি হয়ে যায়। তো সামান্য তেল, এই দেখেন আমি কিভাবে মাখছি, এভাবে তেলটা মাখবেন। মেখে একটা পলিতে ভরে সুন্দর মতো নরমাল ফ্রিজে ড্রয়ারে রেখে দিবেন। অনায়াসে অনেক দিন খেতে পারবেন, কিছুই হবে না। কোনো ফোট্টা হবে না, কিছু হবে না, মনে হবে যে ফ্রেশ তাজা কিনে নিয়ে এসেছেন। তো প্রয়োজনে আরেকটু তেলটা কম নিবেন। তো আমার হাত থেকে ঢালতে গিয়ে তেলটা একটু বেশি পড়ে গেছে। এভাবে রাখবেন, ইনশাল্লাহ অনেক কাজে লাগবে, উপকারে আসবে আর কি। চলে যাব আমি এখন ৯ নাম্বার টিপসে। তো আমাদের যে কারেন্টের সুইচগুলি, তো এইগুলি যদি পানি দিয়ে মুছি অনেক সময় একটা ভয় থাকে, দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে। তো কি করতেছি আমি, দেখতেই পাচ্ছেন পেস্ট দিয়ে আমি এটাকে ব্রাশ করে নিচ্ছি। অবাক হচ্ছেন? দেখবেন ঝকঝক একদম পুরা ক্লিন হয়ে গেছে। কিছুক্ষণ রেখে তারপরে পরিষ্কার করে নেবেন, দেখবেন কত সুন্দর। দেখতেই পাচ্ছেন। তো আমি এখন চলে আসছি শেষ নাম্বার এবং ১০ নাম্বার টিপস। তো এখানেও আমি পেস্ট ব্যবহার করব। পেস্ট এত কাজের, মানে কি বলবো আপনাদেরকে। তো এটা হলো একটা টোস্টার। তো যাদের বাসায় টোস্টার নাই তারা কি করবেন, ব্লেন্ডার আছে না, যে আমরা যে মশলা গুঁড়া করি, আদা রসুন পেস্ট করি, ওইটাতে সেম এভাবেই মেখে ১০ মিনিট রেখে দিবেন। রেখে তারপর আপনারা ব্রাশ দিয়ে বা কাপড় দিয়ে মুছবেন, দেখবেন একদম পরিষ্কার। তো আমার ব্লেন্ডার পরিষ্কার ছিল, তার জন্য আর ব্লেন্ডারটা দিয়ে দেখাই নাই, কিন্তু আমার টোস্টারটা ময়লা হয়েছে, কারণ এই টোস্টারে আমার ছেলেরা প্রতিদিন টোস্ট করে পাউরুটি। তো এই ছিল আমার আজকের 10টি টিপস, কিচেন টিপস। আপনাদের কাছে কোন টিপসটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভুলবেন না কিন্তু। আর নতুন নতুন টিপস যদি আপনাদের কাছে লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে নতুন নতুন আমার কাছে কি দেখতে চান বা কি জানতে চান। কমেন্ট কিন্তু করতে কিন্তু ভুলবেন না। তো এই ছিল আমার 10টা টিপস, আশা করি কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন একদম ক্লিন পরিষ্কার। তো উপরেরটা আমি করে দেখাচ্ছি, কোনো পানি নাই, কিছু নাই, পানি ছাড়া পরিষ্কার। পেস্ট আর ব্রাশ, একটা ব্রাশ নেবেন, দেখবেন একদম সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। আশা করি আমার 10টি টিপস আপনাদের আজকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারে সদস্য হয়ে। অনেক কথাই বলে ফেলেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার টিপসগুলির মধ্যে কোন টিপসটি আপনার কাছে ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।